ভয়াবহ ভূমিকম্পে তুরস্ক ও সীমান্তবর্তী সিরিয়ার অঞ্চলে মৃতের সংখ্যা বেড়েই চলেছে। নিহতের সংখ্যা বেড়ে ২১,০০০ ছাড়িয়েছে। শুক্রবার এ তথ্য নিশ্চিত করে সিএনএন। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের উদ্ধারে চেষ্টা চালিয়ে যাচ্ছেন উদ্ধারকারীরা। তবে ভূমিকম্পের পর প্রায় ১০০ ঘণ্টা পেরিয়ে যাওয়ায় কাউকে আর জীবিত উদ্ধারের সম্ভাবনা কমে এসেছে। তারপরও প্রিয় স্বজনদের খুঁজে ধ্বংসস্তূপের কাছে অপেক্ষা করছেন অনেকে। One dead unfortunately, but other one is now in this building. এদিকে তুরস্কে উদ্ধার কাজে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে তীব্র ঠান্ডা, বৃষ্টি, যোগাযোগ বিপর্যয় সহ নানা সমস্যা। My team, they said they already bring out bodies, about three personnel from our search site, but we are looking forward to go for more. Only that we have a lot of restriction. আশ্রয়, খাবার, পানি, জ্বালানি ও বিদ্যুতের অভাবে চরম দুর্দশায় রয়েছেন উপদ্রুত এলাকাগুলোর বেঁচে থাকা মানুষেরা। ফলে তাদের মধ্য থেকেও অনেকের মৃত্যু হতে পারে বলে আশঙ্কা করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বৃহস্পতিবার সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকায় প্রথমবারের মতো যায় জাতিসংঘের সহায়তা। তবে উদ্ধারকারীরা জানান, ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের উদ্ধারে আরও সরঞ্জাম প্রয়োজন। জাতিসংঘের মহাসচিব গুতেরেস জানান, সিরিয়ায় দ্রুত সময়ের মধ্যে আরও সহায়তা দেয়া হবে।